ভালোই বুদ্ধি দিয়েছে, বলে কাকিমা রেসিপি বানাবে। একটা বক ঢিল দিয়ে মেরেছে, খেয়ে দিয়ে কাজ নেই, কি করবো একটা বক। ও কাকিমা, ও কাকিমা, ও কাকিমা, একটু বাইরে এসো। হ্যাঁ বলো। বলছি আয়ুষের বাবা একটা ঢিল দেখে বক মেরেছে, আমরা এক জায়গায় যাবো, তাই ভাবছিলাম কি তুমি নেবে। কখন মারলো? কখন? আরে একটু আগেই মারলো ঢিল দিয়ে। বললাম একটা বক মেরে তুমি কি করবে, শুধু চলে যাবো। হ্যাঁ ওই তো ওই পুকুর পাড়ে ছিল। আচ্ছা নিয়ে আসো দেখি, তুমি বেরোবে তো? হ্যাঁ আমি বেরোবো, আমি এদিক দিয়ে বেরোচ্ছি। এই দেখো রেসিপি বানাবো। হ্যাঁ তুমি তো বানাও, দেখেছি তুমি বানাও। আমরা থাকবো না, আমরা করতাম। ওই জন্য তুমি পিকাইকে ডাকলে যে ওকে পাঠিয়ে দাও। ও মাথায় বুদ্ধি আছে তো, ঠিকই বলেছে, একটা রেসিপি বানানো যাবে। কোথায় যাবে? আমরা একটু সোনারপুরে যাবো। আচ্ছা যাও, ঠিক আছে আসছি। কাকিমা কি রান্না করে তরকারি দিতে হবে? আরে না না, হ্যাঁ এটা এরা কি মারছি না, দিতে হবে না না। কেন একটা এতে কি হবে? তুমি পাগল হয়ে গেছো। এই তো এখানে ভেঙে গেছে, এই তো ভেঙে গেছে। আরো বসে মনে হয় ওখানে, জানিস। ভালোই বুদ্ধি দিয়েছে, বলে কাকিমা রেসিপি বানাবে। আজকে বগের একটা রেসিপি হবে। মাথায় কি কি হবে? একটুখানি মাংসতে 1 পিস কি 2 পিস মাংস হবে। বকটা কেটে ফেলি। বাপরে, মুন্ডুটা একদম কেটে দিল। পুরো সমেত পুরো ছাড়িয়ে ফেলতে হবে। বগের মাংস কতটুকু হবে আমি তো নিলাম ছুটে গিয়ে, কিন্তু দেখতে মনে হয় যেন কত পুরো বকটাকে কাটছে। গাটা গরম এখনো গো। ওই সুপর্ণা আমাদের রেসিপি দেখে, বুঝেছো? এত সরু, মটাস করে পা ভেঙে যাচ্ছে, ঠ্যাং ভেঙে যাচ্ছে। একদম একটুখানি মাংস, একজনের হবে না। এই দেখো মাছ খেয়ে নিয়েছে পেটের এই মধ্যে। মাছটা খেতে এসেছিল পুকুর পাড়ে। এটা কি এই মাছ? দেখো, এটা কি মাছ বলো তো? ও বাবা, কত মাছ খেয়েছে বসে বসে পুকুর পাড়ে। ছোট ছোট। এই দেখো মাছ খেতে এসে কত মাছ খেয়েছে। বাবা অনেকবার ধুয়েছি, এখন মাথায় চাপ এসে গেছে যে এটা কি রান্না করব। মাথার মধ্যে প্রচুর চাপ এসে গেছে। তো একটা বগের মাংস এতটা হয়েছে, আপনারা দেখুন। ছটা একটু লাগবে। এক্ষুনি সিদ্ধ করে ছাড়িয়ে নিয়ে এসেছি গরম আছে। ডিমটার মধ্যে আমি নুন মাখিয়ে নিয়েছি। এবার এই পেটে একটুখানি খালি আছে, পেটে তো বেশি কিছু নেই, ছোট বাচ্চা জিনিস। পেটের মধ্যে আমি ডিম সিদ্ধটা ঢুকিয়ে দিলাম, মানে ডিমের থেকে পেটটা ছোট, এইটুকু জিনিস তো। বাড়িতে কিছু জোগাড় নেই, এই শুকনো শুকনো পেঁয়াজ, কিছু ছোট ছোট পেঁয়াজ ছিল, এগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আদা নিয়েছি বেটে, রসুন নিয়েছি বেটে, পেঁয়াজ নিয়েছি একটুখানি বেটে, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর নুন। এই মশলাগুলো দিয়ে আমি মাংসটা মাখাবো। তা আমি মাখাচ্ছি মাংসটা। আগে একটু নুন দিয়ে দিচ্ছি। আদা, রসুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো সমস্ত লবণ দিয়ে, পেঁয়াজ বাটা দিয়ে মাংসটাকে মাখাচ্ছি। পেটের মধ্যে একটা দুটো ছোট পেঁয়াজও দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কাঁচা লঙ্কাটাও পেটের মধ্যে দিয়ে দিচ্ছি। কলার ছটাটা দিয়ে, ভিতরে ডিমটা আছে, গোটা পেঁয়াজ দিয়েছি। হ্যাঁ, এটা দিয়ে একটু সুন্দর করে একটু জড়িয়ে বেঁধে নিচ্ছি টাইট করে। তা কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিচ্ছি, একটু সামান্য বেশি করে দিচ্ছি। এটার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। ভিতর বাইরে সুন্দর করে সর্ষের তেল দিয়ে নিচ্ছি। আমি বসিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছে কাকিমা এটা। পেটের মধ্যে ডিম সিদ্ধ 2-3টে গোটা পেঁয়াজ দিয়েছি, এই পেঁয়াজগুলো এখানে দিয়ে দেবো। চাপা দিয়ে দিচ্ছি। দেখি খুলে, এরকমভাবে আমি কোনোদিন করিনি। ও উনুনটা খুব ধরে উঠেছে। এরকমভাবে কোনোদিন কোনো মাংস করিনি। যেহেতু বগের মাংসটা এটুকু টুকরো, কী করব, মাথায় একটা বুদ্ধি আনলাম। আশা করি খেতে খুব সুন্দর হবে। নিভানো উনুনেই হবে। বাকি রান্নাটা জ্বলে উঠেছে, ওই পিঠটা খুব সুন্দর হয়েছে। বাকি পিঠটা নিভানো উনুনেই হবে।
আমি আবার চাপা দিয়ে দেবো। আর জাল দিতে লাগবে না, ওই আগুনেই আস্তে আস্তে হবে। বগের মাংসটা কত দূর হলো দেখুন, জিনিসটা কত সুন্দর হয়ে গেছে, পুরো সিদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর স্মেল বার হচ্ছে। হ্যাঁ, গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে, খুব সুন্দর, একদম মানে অজানা গন্ধ বেরোচ্ছে। এই বাদনটাকে আমি খুলে দেবো, এবার আমি ঢালবো খাওয়ার জন্য। কাকিমাটা খুব ভালোবাসি মাংস। আমি সব কিছু খাই। পিছনের মধ্যে দেখো, পেটের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর গন্ধ মানে বলতে পারবো না, মানে কি এত সুন্দর গন্ধটা বেরোচ্ছে, মানে আমি প্রকাশ করতে পারবো না কেমন সুন্দর, এত সুন্দর গন্ধটা বেরোচ্ছে। পেঁয়াজগুলো দেখো, পুরো মন থেকে আমি এটা তৈরি করে ফেললাম সঙ্গে সঙ্গে। হয়ে গেছে। আর মিশনে ও বস বস বলে যাচ্ছিলিস বলে তাই ডাকলাম। এটাকে মানে কলার ছটা দিয়ে বেঁধেছিলাম, কলার ছটাটাও আমি চেটে চেটে খেয়ে নেবো, এত সুন্দর সেন্ট বেরোচ্ছে। এটাকে আমি চেটে খাবো, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মানে জাস্ট বলাই যাবে না, মশলাতে পুরো মাখানো, বলা যাবে না, এত সুন্দর সেন্ট বেরোচ্ছে। এই যে বুদ্ধি করে পেটের মধ্যে কি কি দিয়েছি আপনারা দেখে নিন, পেটে থেকে বেরোচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এগুলো দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর এটা ছেড়ে গেছিলো রান্নার পর, মনে হচ্ছে যেন জুড়ে গেছে। এটা আমরা ডিমটা পেটের মধ্যে সিদ্ধ করে দিয়েছি, অতএব আমরা খাওয়া স্টার্ট করছি। এটা আমি পরে চেটে খাবো, এটা আমি ছাড়বো না। ভাগ্যিস দিল। একটু ডিম খাও না রে। এই একটা কথা বলবো, সত্যি কথা, একটু ভাত দে না রে, ভাত দিয়ে খেয়ে দেখি। দুটো একটু ভাত দিয়ে তো। এটা করে একটু ভাত নিয়ে না, এটা করে একটু দু হাতা ভাত দে না, কেমন লাগে দেখি। হাতায় করে কাটাচ্ছে, যা খেতে হয়েছে। এত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এরকম নতুন নতুন মজাদার ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর অনেক অনেক শেয়ার করবেন। আমরা আরও উৎসাহ পাবো আর নতুন নতুন আপনাদের সামনে ভিডিও আনতে পারবো।